আমার হাতে আপনারা যে জিনিসটি দেখতে পাচ্ছেন এর নাম হলো হাই ভোল্টেজ জেনারেটর মডিউল। এই জিনিসটির কাজ দেখলে আপনিও অবাক হবেন, কারণ এটা 3.7 ভোল্টকে প্রায় 500 ভোল্টে রূপান্তর করতে পারে। আর এই 500 ভোল্টই যথেষ্ট একজন মানুষকে ডাউন করতে। এই মডিউলটি সেলফ ডিফেন্স সিস্টেমে ব্যবহার হয়। আপনারা যদি জানতে চান এর দাম কত, কোথায় পাবো, তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে লিংক আপনাদের দিয়ে দেব। তো চলুন এটাকে টেস্ট করে দেখা যাক। প্রথমে আমরা 3.7 ভোল্টের একটি ব্যাটারি নিয়ে নিয়েছি। এবার ব্যাটারির সাথে মডিউলটির প্লাস মাইনাস তারটি লাগিয়ে নেওয়া যাক। তারটি লাগানোর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন স্পার্ক করা শুরু হয়ে গেছে। আপনারা জাস্ট এর সাউন্ডটা শুনেন একবার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই এবং লাইক দিয়ে আমার সাথেই থাকুন। সবাই একটু কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে কি দেখতে চান।